জলটা এতটাই ঠান্ডা যে পুরো হাত পা কাঁপিয়ে দিল একদম। গুরুদ্বারা দেখছি এতজন লোককে খাওয়া দাওয়া হচ্ছে, এই হট স্প্রিংয়ের জলকেই এটা কাজে লাগিয়েছে। ঠিক আছে, জলটা পুরোটাই হচ্ছে ন্যাচারাল, মানে এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু হিট করার জন্য কোনো কিছু লাগানো হয়নি। থেকে ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। হাই, গুড মর্নিং বন্ধুরা। সকাল উঠে গেছি সকালে মোটামুটি 8টা নাগাদ, এখন 8:30 মোটামুটি বাজছে। তো পেছন দিকে ভিউ আছে কিছুটা, আর এটা রিভার সাইড যেহেতু ক্যাম্প, তো সেই জন্য একটু বেরিয়ে গেছি হালকা করে। তো চলো একটু দেখি ভিউটা কেমন আছে। এই সাইড দিয়ে রিভার আছে, দেখা যাক, চলো একটু যাই দেখি কেমন রিভার। বাবা ভিউটা দেখো, পাহাড়ের পাথর কাটা আছে ওদিকে। ওদিকে বন্ধুরা সকাল সকাল বেরিয়ে গেছিলো, বেরিয়ে দেখা গেল, কিরে দেখা হয়ে গেল তোদের। দেখো জায়গাটা দেখো, ও কি সুন্দর জায়গাটা, পাহাড়টা দেখো ওদিকটায়, ওটার নিচে আমাদের এই ক্যাম্প, এখানটায় রয়েছি আমরা। ও নদীটা দেখো, ওদিকে যাওয়া যাবে ওদিকটায়? ও সেদিকটা দেখো, আমি নদীর বালু চরে একদম চলে এসেছি এখানটায়। ভিউটা এতটাই সুন্দর, এখানটাতে পুরোটা রিভার রাফটিং অ্যাকচুয়ালি করা হয়, কিন্তু রিভার রাফটিংয়ের এখন পারমিশন মেবি দিচ্ছে না, কারণ প্রচণ্ড বেগ জলের। ও এদিকের ভিউটা দেখো, ভিউটা দেখাই দাঁড়াও, ও কি সুন্দর ভিউ। এই স্পিডে যদি রিভার রাফটিং করা হয় সেমন তো খুবই ভালো লাগবে, কিন্তু খুব রিস্কও থাকছে। এ ব্রো, জলটা কেমন ঠান্ডা একটু দেখি কাজ করে। ওই কোনায় যা, আস্তে আস্তে আস্তে। বিশাল ঠান্ডা জল, দেখ কেমন লাগছে, বিশাল ঠান্ডা। তো বন্ধুরা এতটাই সুন্দর লাগলো জায়গাটা জুড়ে, যে কী বলবো, খুবই সুন্দর, মানে এত সুন্দর জায়গা, মানে সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর মানে প্রকৃতির দৃশ্য দেখছি, সামনে পাহাড়, এদিকে নদী, মানে আলাদাই দৃশ্য, সত্যি কিছু বলার নেই। এখানে মানে এখানে না থাকলে পুরোপুরি আর কি বোঝা যাবে না। তো খুবই ভালো লাগলো বন্ধুরা, জলটা এতটাই ঠান্ডা যে পুরো হাত পা কাঁপিয়ে দিল একদম। তো বন্ধুরা 1 ঘন্টা মোটামুটি এখানে থাকলাম, এত সুন্দর লাগলো যে মানে যাওয়ার ইচ্ছে করছে না, ঠিক আছে, কিন্তু আমাদের টাইম সীমাবদ্ধ রয়েছে, কারণ এখান থেকে আমাদেরকে এখন চলে যেতে হবে মানালির ডিস্টেন্স মোটামুটি 60 থেকে 70 কিলোমিটার এখান থেকে রয়েছে। তো এখান থেকে মোটামুটি যেতে তো আমাদের পাহাড়ে যেতে উঠতে হবে, তো এখানে 60-70 কিলোমিটার অনেকটাই, মোটামুটি
4 ঘন্টা মিনিমাম লাগবে। তো এখন দেখা যাক কীভাবে কেমন কি হচ্ছে, কেন শিডিউল আমাদের বেরোনোর 11টার মধ্যেই, এখন বাজছে মোটামুটি 10টার কাছাকাছি বাজছে। বেশ বেশ ভালো ঘোরা হলো। হ্যালো গাইস, তো ফাইনালি আমরা কাসল থেকে বেরিয়ে গেছি। কাসল থেকে কোথায় যাচ্ছি এখন? এখন কাসল থেকে আমরা যাচ্ছি মণিকরণের দিকে। মোটামুটি বাজছে 12টা 15 দিকে আমরা মোটামুটি বেরিয়েছি। আশা করছি পৌঁছে যাবো আর 10-15 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তারপর সেখানে গিয়ে তোমাদের ভালো ভিউ দেখাবো আরও, ঠিক আছে? সো বেসিক্যালি আমরা পৌঁছে গেলাম মানিকারণে, পৌঁছে গেছি। এখন কিছুক্ষণ লাগলো, মোটামুটি 15 থেকে 20 মিনিট ম্যাক্সিমাম লেগেছে এখানে। তো বাসটা সামনে রাখা হলো, উপরেই রাখা হলো, উপর থেকে আমাদেরকে নিচে আসতে হলো। এখান থেকে পুরোটা হেঁটে যেতে হবে। হেঁটে কতটা দূর এখন যেতে হচ্ছে দেখা যাক। মানে কারণ উপর থেকে মানিকারণটা নিচুতে, মানে পাহাড় থেকে প্রায় কিছুটা নিচু নামতে হবে, সেইখানটাতেই আর কি নেমে আমাদেরকে মোটামুটি হাঁটতে হবে। আর ওয়েদার এতটাই ড্রাই যে শুকিয়ে যাচ্ছে। সামনে দেখো, সামনেটা আছে গুরুদ্বার সামনে, ওই দেখো সামনে গুরুদ্বার এখানে। আর এখানে নদীটা দেখো, ও জলের কি স্রোত দেখো। আর এখানে জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ এখানে। ওটা গুরুদ্বার পুরোটা। সো বেসিক্যালি আমরা এখন গুরুদ্বারের রাস্তার দিকে যাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রান্স, এদিকটা দিয়ে চলো। এই যে পাহাড়টা দেখো, অর্ণব চলে আয়। কাল রাতে চিৎকার করতে করতে গলাটা পুরো ভেঙে গেছে, একদম হর্সনেস সব ভয়েস হচ্ছে। জায়গাটা দেখো, এটা ও কি সুন্দর জায়গা একটা। সুন্দর জায়গা একটা, জায়গাটা মানে এতটাই সুন্দর গুরুদ্বারের মন্দিরটা। এদিকে নদীটা দেখো, এদিকে নদীর ভিউটা দেখো। দেখো এদিকে নদীর ভিউটা দেখো। এন্ট্রান্স আমরা গুরুদ্বারের ভেতরে ঢুকে পড়লাম এখন। নর্মাল একটা টেম্পারেচার রাখা আছে, যারা এই গুরুদুয়ারাতে আসে তারা এখানে চান করে নেয়। যেমন দেখো নর্মালি তুমি চান করছে। আচ্ছা, তোমরা যদি চান না করে আসতে তাহলে বলতাম হালকা করে চান করে নাও। জলে হাত চাকিয়ে দেখে নাও, সত্যি গরম কি ঠান্ডা? বিশাল গরম তো। প্রচুর গরম, প্রচণ্ড গরম হচ্ছে, অনেকটা গরম। এখানে খাওয়া দাওয়া হচ্ছে এই প্লেসটাতে। প্লেসটা দেখো পুরোটা, এখানে খাওয়া দাওয়ার জায়গায় একটা। আমরা ওখানে জুতো খুলে দিয়ে তারপর মাথায় ক্যাপ করে, এটা আস্তে আস্তে চুল খোলা থাকবে না কোনো সময়। পুরো প্লেসটা দেখো। এখানে সবাই অনেক দূর থেকে যেহেতু এসছে, তো এখানে রেস্ট নিচ্ছে তারা। এখান থেকে ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। ও দেখো ভিউটা, কি সুন্দর ভিউ। যে উপরে গুরুদুয়ারা দেখছে এতজন লোককে খাওয়া দাওয়া হচ্ছে, এই হট স্প্রিংয়ের জলকেই এরা কাজে লাগিয়েছে, ঠিক আছে?
আমরা ওখানে তো দেখতে পাইনি, এই হট স্প্রিংয়ে গরম জলটাকে পেয়েছিলাম, কিন্তু এই হট জলটা যে ফুটছে এখানে এসে দেখা গেল। আচ্ছা, এখানে যদি মানে 30 সেকেন্ড সময় লাগে, তুমি ছোলা বা চাল যদি দিয়ে দাও নিমিষের মধ্যে সেটা ফুটে ভাত হয়ে যাবে বা ছোলাটা সেদ্ধ হয়ে যাবে। এটা কি ন্যাচারালি আসছে নাকি কোনো কিছু নিচে না, লাগানো আছে? পুরোটাই ন্যাচারাল, একদম পুরোটা ন্যাচারাল, তাই তো? ভগবানের হিস্ট্রি আছে তো। ওয়ার্ড মানিকারণ তো এটা সৌজন্য দেখো এখানে একটা হিস্ট্রিটা করা আছে। ওয়ার্ড মানিকারণ জলটা এতটাই গরম, দেখো এখানে কিছু একটা দিয়েছে এরা করতে, মেবি এগুলো চাল আছে, এগুলো সব ভাত হচ্ছে। চাল আছে এগুলোতে। তো এখানে বেসিক্যালি চাল দেওয়া হয়েছে ভাত করার জন্য, আর এই জলটা পুরোটাই হচ্ছে ন্যাচারাল, মানে এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু হিট করার জন্য কোনো কিছু লাগানো হয়নি। এগুলো তো চাল। তো বন্ধুরা ফাইনালি আমরা কাসল থেকে বেরিয়ে গেলাম বলতে কাসলের যে মণিকারণটাই গেছিলাম, গুরুদুয়ারে গেছিলাম। গুরুদুয়ারে প্রচুর ভিড় ছিল, সেখানটা থেকে বেরিয়ে গেলাম আমরা। তো এখন গাড়ি আমাদের নিচে আছে, যার জন্য আর কি হাঁটতে হচ্ছে, অনেকটা ডাউনহিল করতে হচ্ছে। এই দেখো অনেকটা দূর নামতে হচ্ছে। আর এদিকে পার্বতী নদী যাচ্ছে দিক দিয়ে, নিজের মতো করে বয়ে যাচ্ছে, প্রচণ্ড বেগ। এখানে যদি মানে রিভার রাফটিং করা হয় মানে অসম্ভব, ইম্পসিবল। তো বন্ধুরা যাচ্ছে, আর এই পাহাড়গুলো কেটে কেটে যা রাস্তা করেছে খুবই সুন্দর। তো এখন বাজছে ঘড়িতে 3:15। আমরা এখন লাঞ্চের জন্য সবাই চলে এসেছি। এখানে দেওয়া হয়েছে ভাত, একটা সবজি দেওয়া হয়েছে, একটা ডাল আর চিকেন খাচ্ছি আমরা সব বন্ধুরা এখানে খাচ্ছি। এখন বেরিয়ে পড়বো এখন মানালির উদ্দেশ্যে। মোটামুটি 70 কিলোমিটার রাস্তায় 3 থেকে 4 ঘন্টা লাগবে। তো সেখানে গিয়ে পরবর্তী নেক্সট আপডেট দেবো। হাই বন্ধুরা, হোয়াটসঅ্যাপ। এখন ঘড়িতে বাজছে 5:10। আমরা কাসল থেকে বেরিয়ে গেছি। কাসল থেকে বেরিয়ে মানালির উদ্দেশ্যে রাস্তাতেই এক জায়গায় দাঁড়িয়েছি। এখানে রিভার রাফটিং করা হয়, প্যারাগ্লাইডিংও করা হয়। তো দেখি একটু ভিউটা দেখার জন্যই আর কি নামলাম। এবার রিভার রাফটিংটা করার খুব ইচ্ছে আছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমাদের টাইম খুব শর্ট। এখন এখানে করা যাবে কি না সেটা একটা দেখার ব্যাপার, যে কতক্ষণ লাগছে, কেমন কি, আর এখানে কত চার্জ, পুরোটাই দেখবো। দেখো একটু ভিউটা দেখো। এখানে রিভার রাফটিংয়ের জন্য এখানে হচ্ছে অ্যাকচুয়ালি স্টার্টিং পয়েন্ট, এখান থেকেই সমস্ত রিভার রাফটিং করা হয়। এটা অ্যাকচুয়ালি কুলু। দেখো ভিউটা। সব বন্ধুরা এখানে সব দাঁড়িয়ে আছে। এরা সব একটা টিম বানিয়েছে, রিভার রাফটিংয়ে বেরোবে। Okay, chalo, get down. Get down. আমাদের রুম নাম্বার পাওয়া গেছে 305। এটা 3rd ফ্লোরের আছে। হোটেলটা বেশ ভালো, নিট অ্যান্ড ক্লিন। 304, এটা আছে 305। সো এইটা রুম পেয়েছি আমরা। দেখো রুমটা বেশ ভালো, মানে নিট অ্যান্ড ক্লিন আছে, বেশ বড় রুম, দুজনের জন্য মানে পারফেক্ট রুম। এখানে 3 জন থাকা হবে অ্যাকচুয়ালি, তো 3 জনের জন্য সাফিসিয়েন্ট। আর এখান থেকে ভিউ দেখা যাবে। আমি আর শামীম রুম পার্টনার। এখান থেকে এখানে আরও আমাদের গার্লস পার্টনার সব আছে। আর এখানকার হচ্ছে এটা ভিউ দেখো, এখান থেকে ব্যালকনি থেকে সুন্দর ভিউ, বেশ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে।
এখানে এটা রয়েছে বাথরুমটা, এটা আর এখানে রয়েছে কিছু স্টোরেজের জন্য। ঠিক আছে, তো এখনকার মতো এই অবধি থাক, পরবর্তীতে আরও জানাবো তোমাদের। চলো টাটা।